হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আজকে আমরা চলে এসেছি দারাজের একটি মিষ্টি বক্স নিয়ে, বাট আমাদেরকে একটি মিষ্টি প্যাকেটের ভিতরে দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে গিয়ে দারাজের 7th অ্যানিভার্সারি উপলক্ষে দারাজের অনেক সেলার 60 টাকা দামে মিষ্টি বক্স অফার দিছিল, তখন আমরা অনেকগুলো মিষ্টি বক্স অর্ডার করি। তো আজকে একটি মিষ্টি বক্স পেয়ে যাই। তো এটার মূল্য অনলি 7 টাকা। তো তারপর বিকাশে পেমেন্ট করার ফলে আরও 15% ক্যাশব্যাক পাই। তো এই হচ্ছে আমাদের সেই মিষ্টি বক্স, যেটা আমাদেরকে একটি প্যাকেটের ভিতর দিছে। তো এটার ভিতর কী আছে সেটা এখন আমরা দেখব। তো চলুন শুরু করা যাক আনবক্সিং। আর আপনারা যদি আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে নেবেন। তো আমাদের প্যাকেটটি কাট করা শেষ। ভিতরে দেখা যাচ্ছে র্যাপিং করেছিল, আমাদেরকে কিছু একটা দিয়ে দিছে। আর প্যাকেটটি ফুললি ফাঁকা, ভিতরে কিছু নাই। তো এটার ভিতরে কী দিছে সেটা এখন আমরা দেখব। মেবি সেলার আমাদেরকে একটি ওয়াচ দিয়ে দিছে 60 টাকায়। তো এই হচ্ছে 60 টাকার ঘড়ি, অনেক সুন্দর একটি ঘড়ি, যেটা অনলি 7 টাকায় আমরা পেয়ে যাই। তো মিষ্টি বক্সের ভিতরে অনেকে ঘড়ি পাইছে, দারাজের অফিসিয়াল যে মিষ্টি বক্সটা, আর আমরা নর্মাল সেলার মিষ্টি বক্সে একটি ঘড়ি পেয়ে যাই। এটার মূল্য 100 টাকার উপরে হবে, তো আমরা অনলি 60 টাকায় পেয়ে যাই, সেই হিসেবে লাভ হয়েছে। তো এরকমের আরও অনেকগুলো ভিডিও আসতে চলেছে, আনবক্সিং ভিডিও, এই যে সেলার মিষ্টি বক্স, তাছাড়া দারাজের অফিসিয়াল মিষ্টি বক্সের। তো সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।